হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কন্টেন্ট নিয়ে। আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আপনাদের খুবই বাড়িতে গ্যাসের চুলা সবাই ইউজ করে থাকেন। এই চুলাতে আপনার বিভিন্ন প্রবলেমে পড়ে থাকেন। এই প্রবলেমের সলিউশন আমি আপনাদের করে দেওয়ার চেষ্টা করি। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, অবশ্যই লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করছেন, থ্যাংক ইউ সো মাচ। নতুন একটা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও কাজে আসবে আপনাদের। কারণ আমি সবসময় চেষ্টা করি নতুনত্ব দিয়ে নতুন ভিডিও নিয়ে আসার জন্য, যেটা আপনাদের বাড়িতে কাজে আসবে। চলেন তাহলে দীর্ঘায়িত না করে আবার নতুন ভিডিওতে গ্যাসের চুলা দেখেন। হঠাৎ করে যে আপনার চুলা জ্বলতেছে, জ্যাম হয়ে যায়। কী কারণে হয়ে যায় দেখেন, নিপলটা আমি করলাম, এটাতে জ্যাম হয়ে গেলে আপনার চুলার আর আপনি জ্বালাইতে পারবেন না। সামান্য একটা জিনিস, এই নিপলটা আমি চুলাটা আগে নিপলটা 5টা ফিটিং করে নিব। 5টা আগে ফিটিং করে নিচ্ছি, দেখাবো আমি নিপলটা লাগানোর পরে চুলাটা কেন জ্বলতেছে না। দেখেন, আপনারা যখন চুলাগুলো ফেলে রাখেন, অনেকগুলো ময়লা এসে জমে যায়, জং এসে জ্যাম হয়ে যায়। আমরা যে চুলাটা ইউজ করি বা যে স্টোভটা ইউজ করি, ফেলে রাখার কারণে, জং আসার কারণে এটা জ্যাম হয়ে যায়। নিপলটা একেবারে ছোট একটা ছিদ্র, যেটা সুই যেতটুকু আছে অতটুকু। একটা বালি বা কোনো ধরনের একটা ময়লা যদি এখানে পড়ে, তাহলে যে অবশ্যই চুলাটা আর জ্বালাইতে পারবেন না, জ্বলবে না। কারণ গ্যাস যদি পাস না হয়, চুলাটা কীভাবে জ্বলবে? স্বাভাবিক একটা ব্যাপার। ভালো করে ওয়াশ করে আপনার এদিকে অয়েল লাগিয়ে দিবেন। সবসময় এখানে নারকেল তেল, আমি প্যারাশুটে ইউজ করি। আপনারা হিমতাস, প্যারাশুট, নারকেল তেল, যে কোনো নারকেল তেলে ইউজ করতে পারবেন। আমি 5টা ফিটিং করব। 5টা ফিটিং করার পর চুলাটা জ্বালাই দেখব। আমরা অধৈর্য না হয়ে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। কারণ একটা ভিডিওতে আপনি অনেকগুলো মেসেজ পেয়ে যাবেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস আপনি পেয়ে যাবেন। স্ক্রুপগুলা, এই 2টা স্ক্রুপ আপনার খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে টাইট দিবেন। সবসময় বলে থাকি, এই চুলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এই 2টাই। আর ভিতরে যে রাবারটা আমি ইউজ করছি, এই রাবারটা, এই 2টাই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই 2টা যদি আপনি ভালো করে খেয়াল না করেন, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখানে এই গ্যাসের স্টোভে দেখেন 2টা লাইন, একটা ছোটো ছিদ্র, একটা বড় ছিদ্র। আপনার ফিটিং করার সময় অবশ্যই বড়টা ডান, আপনি যখন শোয়াবেন তখন এটা বাম সাইডে হবে, আর ছোটোটা হবে ডান সাইডে। আপনারা বার্নারের যে ছিদ্রটা আছে, নালিটা আছে, ওইটা দেখেই ফিটিং করবেন। কারণ যে যদি আপনার ভুল হয়ে যায়, আবার ফিটিং করতে হতে পারে। নিপলটা আগে লাগাই নেবেন। নিপলটা লাগানোর পর এখন আমি যেটা টাইট দিচ্ছি, এটা হবে ছোটো ছিদ্রটা। ছোটোটা আপনার সবসময় বাম পাশে হবে, বড়টা ডান পাশে হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি ডালি রেস দিয়ে, আমি যে রেসটা দিয়ে টাইট দিচ্ছি, এটা ডালি রেস। এটা 8-9 ডালি রেস। এটা গ্যাসের চুলার নিপল খোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার বাসায় যদি এরকম একটা ডালি রেস থাকে, একটা যদি এক্সট্রা স্ক্রুড্রাইভার থাকে, আপনি যে কোনো চুলা আপনি কোলে ফিটিং করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রিপেয়ারিং করতে পারবেন। নিপলটা ভালো করে টাইট করে নেবেন। আগে হাত দিয়ে টাইট ফিটিং করে নেবেন, তারপর লাস্টে গিয়ে রেস দিয়ে জিনিসটা টাইট করে দেবেন। টাইট করে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ এটা। ভালো করে টাইট না হলে কিন্তু এদিক দিয়ে গ্যাস লিকেজ হয়ে আগুন ধরার সম্ভাবনা থাকে। সেজন্য এটা একটু ভালো করে টাইট দিবেন। আর টাইট করে দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিবেন। কারণ আপনি যদি এটা একটু বেশি চাপ দিয়ে দেন, তাহলে নিপলটা ভেঙে যেতে পারে, আবার মেশিনটাও ভাঙতে পারে। সেজন্য একটু সাবধানে চাপ দিবেন। ফিটিং করার পর আপনি এই যে অ্যাডজাস্টের যে 2টা পিন আছে, পিন দুটোটা উপরের দিকেই করে দিবেন।
কারণ না হয় আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। আমার এখন ঠিক আছে অ্যাডজাস্টের পিন। এখন আমি বার্নারটা বসাবো। বার্নারটা আগে সোজা করে বসাই নেবেন। বার্নারটা লাগানোর কৌশলটা আপনারা দেখেন, এই ছিদ্র নিফলের ছিদ্রের মধ্যে দিয়ে ভিতরের দিকে চাপ দিলে হচ্ছে বার্নারটা অটোমেটিক বসে যাবে। এখানে হচ্ছে জোরাজুরি করা যাবে না। দেখেন আমি আবার দেখাচ্ছি। আপনি নিফলের ছিদ্র বরাবর সোজা করে দিবেন, আবার সামনের দিকে টেনে আনবেন, বার্নারটা অটোমেটিক বসে যাবে। এবং হচ্ছে লকটা লাগাই দিবেন। এই লকটা যদি না লাগান তাহলে হচ্ছে বার্নারটা খুলে যেতে পারে। রান্না বান্নার সময় অনেক সময় মোচার সময় আপনি এই জিনিসটা পরে যায়, অনেকে হচ্ছে বইয়ে এই জিনিসটা লাগাইতে পারেন না। একেবারে সিম্পল একটা কাজ, একটা সামান্য একটা লক, এটা করলে আপনি চুলার নিজেদের বাসার চুলা নিজেরাই ওয়াশ করতে পারবেন। হয়ে গেছে ফিটিং, এবং 5টা ফিটিং করে নিব। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ আহামরি কিছু না, হচ্ছে যে মেশিনটা আছে এটা একটু টেকনিক্যালি আপনি একবার দুবার যদি কাজ করা শিখে যান তাহলে ইজিলি করতে পারবেন। গ্যাসের চুলা রিপেয়ারিং করা একেবারে সহজ একটা কাজ। এটা করে আপনি ভালোভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবেন, চাইলে করা যায়। এটা খুলে গেছিল, আমি এটাও একটু টাইট করে দিব, ফিটিং করে দিব। চুলা একেবারে নতুন করে দিলাম। চুলাটা এখন একটু জ্বালাবো, প্রিমিয়ামটা বসাবো। সুইচটা অনেকে আবার পরিষ্কার করতে পারেন না, একেবারে সহজ একটা কাজ। একটা গাঁট আছে, কাটা গাঁট অনুযায়ী সুইচ বসাই দিলে হয়ে যায়। সিম্পল একটা কাজ। এখন সিলিন্ডারের সাথে গ্যাসটা লাগাবো, এখন চুলাটা জ্বালাই দেখবো ওকে হয়েছে কিনা। ফিটিং করলাম, চুলাটা জ্বালাই দেখবো জ্বলতেছে কিনা দেখি। গ্যাস আসতেছে কিন্তু জ্বলতেছে না, গ্যাস একেবারে মিউ করে আসতেছে, একবারে কম। আসছে কিন্তু জ্বলতেছে না, হালকা, একেবারে হালকা জ্বলতেছে। কেন হালকা জ্বলতেছে আমি জিনিসটা দেখাবো। এটা হচ্ছে ময়লা আছে, এখানে 2টা জায়গায় ময়লা আছে, যেটা দিয়ে হচ্ছে গ্যাস আসে, নাক, এটাতেও ময়লা আছে দেখেন। আর আবার হচ্ছে বার্নারে গ্যাসটা আসতেছে না, পাস হচ্ছে না। বিষয়টা আমি কেন হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকুন। 2টা জিনিস পাবেন আমি। এই যে নাক, এই নাকে যদি গ্যাস ময়লা থাকে, মাকড়সার জাল থাকে, আপনি এই যেভাবে আগুনটা আসছিল এই আগুনটা আসবে। দেখেন আমি ময়লাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন কত বড় ময়লা এখানে ভিতরে। এই আপনারা যখন চুলা ফেলে রাখেন বা না রাখলেও নতুন চুলা না বাসা ইউজ করা অবস্থায় এখানে অনেক সময় ময়লা হয়ে যায়, আমার মাকড়সার জল হয়ে যায়। এই নাকে এটা পরিষ্কার করে দিতে হয়। এখানে যদি আপনার এইরকম ময়লা থাকে তাহলে হচ্ছে আগুনটা সামনের দিকে আসতে না পারে, পিছনের দিকে গিয়ে গায়ে লাগবে। দেখেন এখনও কিন্তু বার্নারে ঠিকভাবে গ্যাস পাস হচ্ছে না, এটা হচ্ছে নিফলের কারণ। এর আগেরটা একটা সমাধান হয়ে গেল। নাক পরিষ্কার করে দিলাম ময়লা হওয়ার কারণে। আমি এখন নিফলটা দেখব, নিফলে ময়লা আছে। আমি আবার খুলতেছি, দেখেন এই দেখেন নিফলটা, কারণ চুলাটা ফেলে রাখার কারণে একেবারে জ্যাম হয়ে গেছে, অনেকগুলো ময়লা। এটা হচ্ছে আপনি সুই বা একটা তার দিয়ে ময়লাটা পরিষ্কার করে দিলে চুলাটা ইজিলি জ্বলবে। আমি তার দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখেন ছোটো একটা জিনিস আপনি একটু পরিষ্কার করে আবার লাগাই দিলে এখন কিন্তু চুলাটা ঠিক হয়ে গেছে, সুন্দর করে জ্বলবে। আমি একটু করে ছেড়ে আপনি ময়লাটা পরিষ্কার করে নিব, কারণ হচ্ছে না হলে পরিষ্কার যদি না করি আমি আবার হচ্ছে ময়লাটা এসে জ্যাম হয়ে যাবে। সেই কারণে ময়লাটা পরিষ্কার করে নিলাম। এখন নিফলটা ফিটিং করে চুলাটা জ্বালায় দেখাবো।
হয়ে গেছে, ফিটিং করলাম, এখন জ্বালাও। এই ওকে, একেবারে সিম্পল একটা কাজ, আপনারা নিজেরা এই জিনিসগুলো করে নিতে পারবেন সহজ। গ্যাসের চুলা রিপেয়ারিং একেবারে সহজ একটা কাজ। আপনি যদি একবার দুইবার দেখেন তাহলে হচ্ছে ইজিলি আপনাদের বাসার চুলার রিপেয়ারিং করে ভালো রাখতে পারবেন। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও যদি গুরুত্বপূর্ণ আপনাদের টিপসের দরকার হয়, নতুন ভিডিওর জন্য যদি আপনাদের দরকার হয়ে থাকে অবশ্যই মেসেজের মাধ্যমে আমাকে নক করবেন। আমি আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ। দেখেন চুলাটার কালারটা খুবই সুন্দর হয়ে গেছে এবং কালি হবে না, চুলাটা আরামসে জ্বালাইতে পারবেন। এই চুলাতে অনেকগুলো মেসেজ ছিল, আপনারা দেখে সম্পূর্ণ দেখলে আপনাদের কাজে আসবে।